আজকে আমি একটি চ্যালেঞ্জ নিয়েছি সবচেয়ে স্বল্প মূল্যের Ryzen APU বিল্ড তৈরি করার। এই বিল্ড অত বেশি পাওয়ারফুল না হলেও এই দামে অন্য যে কোনো ফার্স্ট হ্যান্ড পিসির চেয়ে ভালো গেমিং পারফরমেন্স দিবে গ্যারান্টিড। যারা এই দামে বা এর আশেপাশের রেঞ্জে একটি পিসি বিল্ড করতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ কি এখানে আমি খুবই ইম্পর্টেন্ট কিছু কথাবার্তা বলবো। এই বিল্ডের হার্ড বা প্রসেসর হলো Ryzen 3 2200G, যা সম্পর্কে আপনারা আমার চেয়ে ভালো জানেন। তো আমি বেশি কথা না বলে স্পেসিফিকেশন আপনাদের সামনে দিয়ে দিলাম। স্টারটেকে এটির বর্তমান প্রাইস 9800 টাকা। আমি পুরো অনলাইন মার্কেট ঘুরে সবচেয়ে কম দামি মাদারবোর্ড পেয়েছি বায়োস্টারের তরফ থেকে, যার মূল্য 4900 টাকা। এখন এটি খুবই বেসিক একটা মাদারবোর্ড, যার মধ্যে তেমন ফ্যান্সি কিছুই থাকছে না। র্যাম হিসেবে চুজ করেছি টিম 4GB DDR4 2400 MHz র্যাম, যার সর্বোচ্চ খুচরা মূল্য 3100 টাকা। স্টোরেজ হিসেবে চুজ করেছি 120GB SSD, যার সর্বোচ্চ খুচরা মূল্য 2500 টাকা। এখানে আপনারা তিনটি অপশন পাচ্ছেন, কোর্সেয়ার, গ্যালাক্স এন্ড ওয়েস্টার্ন ডিজিটাল। আপনাদের যেটা ইচ্ছা সেটাই নিতে পারেন, তাও আমার মতামত চাইলে কমেন্ট করতে পারেন। চেসিস বা কেসিং হিসেবে চুজ করেছি ভ্যালিউটপ K31, কারণ এর মধ্যে একটি বিল্ট ইন পাওয়ার সাপ্লাইয়ের সাথে একটি বিল্ট ইন কুলিং ফ্যানও পাবেন, আর এই কেসিংটির দাম 1800 টাকা। তো আমাদের টোটাল বিল্ড কস্ট হয় 22100 টাকা। সবগুলো পার্টসের লিঙ্কই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আর আপনি যদি আরো কিছু টাকা অ্যাড করতে পারেন তাহলে আমি হাইলি রেকমেন্ড করব 8GB র্যাম লাগানোর জন্য। তো এখন চলেন এই বিল্ডের একটি গেমিং বেঞ্চমার্ক দেখে নেওয়া যাক। তো এটা হলো এমন একটি বিল্ড যেটা এন্ট্রি লেভেল গেমিং পিসি হিসেবে পারফেক্ট, এবং আপনি মিডিয়াম লেভেলের আপগ্রেডেবিলিটিও পাবেন এর মধ্যে। এই বিল্ড নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সো থ্যাংক ইউ সো ভেরি মাচ ফর ওয়াচিং। মাই নেম ইজ AR from MrOnPoint, signing out.